আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, আমি এখন আপনাদেরকে একটি গাম রিমুভ করার মেশিন কেমনে বানানো যায়, গাম রিমুভার মেশিন কেমনে বানানো যায় এই ভিডিওটি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তবেই আপনারা নিজেরাই একটি গাম রিমুভ করার মেশিন তৈরি করে নিতে পারবেন। প্রথম আমি একটি মোটর নিলাম। আমার এই মোটরটা অনেকের বাসায় অনেক সময় এরকম মেশিন পরে থাকে, অনেকেই চুল কাটা দাড়ি কাটার জন্য এরকম মেশিন কিনেন, মেশিনগুলো পরে থাকে। এই মেশিনগুলো থেকে আপনারা একটা গাম রিমুভার মেশিন তৈরি করে নিতে পারেন। দেখেন, প্রথম আমি একটা মোটর নিলাম, এসকে দেখা যাচ্ছে কিনা, এসকে 6B, SK6B। এই মেশিনটার মধ্যে এই মোটরটাই ছিল, SK6B। ভিডিওতে সঠিক ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, SK6B। SK6B আর এটাও SK6B। কীভাবে একটা গাম রিমুভার মেশিন তৈরি করতে পারি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। একটা মোটর নিয়ে নিলাম, ওই মোটরটা আমরা রেখে দেব, আর ওই মোটর থেকে আমরা কাজ করব। একটা ব্যাটারি, একটা সার্কিট, আমরা এই সার্কিটটা যে মেশিনের যে সার্কিটটা ছিল ওই সার্কিটটার লগে আমরা ফিটিং করে দেব। এই সার্কিট, তারপর হয়েছে একটি অথবা সাইকেলের শিক যেগুলা, এগুলা নিয়ে আপনি 4 ইঞ্চি পরিমাণ কেটে নিতে পারেন। আপনার যত, আমি 4.5 ইঞ্চি নিয়েছি, 4.5 ইঞ্চি নিয়েছি। পরিমাণ মতো আপনারা 4 ইঞ্চিও নিতে পারেন আপনাদের সুবিধার্থে। 4 ইঞ্চি হলেই ভালো হয়, বেশি হলে অনেক সময় কাঁপাকাঁপি করতে পারে। 4 ইঞ্চি 4.5 ইঞ্চি নেবেন, এর বেশি নেওয়ার প্রয়োজন নাই। আর একটি ব্যাটারি নেবেন, ঠিক আছে? চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা একটি গাম রিমুভার মেশিন তৈরি করতে পারবেন। আমরা এই সার্কিটটা এখানে ফিটিং দিয়ে দিব। আমরা প্রথম দুইটা তার মোটরের কালেকশন দিব। একটা দিব যে সুইচের, এই যে তেন একটা সুইচ ফিটিং থাকে, এই যে এই সুইচটা এনতে প্লাস করার পর এনো লাইন দেয়। সুইচ দেওয়ার পর প্লাস লাইনটা এখানে দেয়, পরে আমাদের মোটরটি চলে। আমরা এই দুইটা তার আগে জাম্পার করে নেব মোটরের সাথে। প্লাসটা প্লাসে, মাইনাসটা মাইনাসে। আমাদের জাম্পার করা শেষ। এখন আমরা মোটরটা এই জায়গায় ফিটিং দেব। সার্কিটটা সুন্দর করে বসিয়ে দেব যাতে নাড়াচাড়া না করে। সার্কিটের এই জায়গাটা নাট আছে, নাটটা আমরা দেখি দিয়ে দেব। আমরা এই যে এই তারটা আমি একটু লম্বা করে রাখছি, আপনারা ইচ্ছা করলে কাছে ব্যাটারি রাখতে পারেন। আমি একটু লম্বা করে তারটা রাখছি, আমি একটু দূরে ব্যাটারি রাখবো, যাতে দূরে থাকলে আমার মোবাইলের ব্যাটারি কাছে রাখতে দূরে রাখা অনেক ভালো আর কি। আমার সুবিধার্থে আমি একটু দূরে রাখলাম। এখন আমি এটা ফিটিং দিয়ে দেবো, ভিতরে কাজ আমার শেষ, ঠিক আছে? এখন আমি এই যে এটা লাগিয়ে দেবো।
লাগিয়ে দেওয়ার পরে এখানে একটা নাট আছে, এখানে এখানে দুইটা নাট আছে, নাটগুলো আমরা টাইট করে নিব। একটা দিলাম না, আর এখানে দুটা নাট, আমাদের তিনটা নাট থাকে আর কি। দেন আমরা এটা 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 হয়ে গেল। কারণ আমি সামনে যে একটা কলমের থেকে অল্প একটু কেটে নিব, অর্ধেকটা কলম থেকে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ এটা কলম কেটে নিব। কেটে নেওয়ার পর আমরা এই যে এই তারগুলা রিক্সার কোন সাইকেলের কোন ওইগুলো থেকে আপনারা নিতে পারেন, এটা এই জায়গায় ঢুকিয়ে দেব। আর ইন্দো দেখ এই যে মেশিনের সাথে ঢুকিয়ে দেব। অনেক শক্ত হয়েছে কিন্তু, দেখতেই পারছেন। কারণ আমরা ব্যাটারি কানেকশন করব। যেন আমরা ব্যাটারিটা কেমনে কালেকশন করি কত সুন্দরভাবে। আমরা ব্যাটারিতে প্রথমে একটি সার্কিট বসিয়ে নেব। সার্কিট, এই যে এই সার্কিটের মধ্যে এখানে দুইটা লাইন আছে কার্যকারী। এই দুটা, এই যে এটা যে দেখবেন একটা জিনার ডায়োড দেওয়া আছে, এই লাইনটা আর এই যে এই লাইনটা, আর এই দুইটা লাইন আমরা কেটে দেব। আর আমরা এই যে পিনটা আছে চ্যাপটা, এই পিনটা দিয়ে আমরা চার্জার দিয়ে চার্জ করতে পারবো। চার্জ দিলেই বাতিটা জ্বলবে। আমরা এই পিনের লাইনগুলো এই দিক দিয়ে অনেক সময় তাতাল দিয়ে সুন্দর করে জ্বালা দেওয়া থাকে না, আমরা জ্বালা সুন্দর করে দিয়ে নিব, সুন্দর করে জ্বালাই করে নিব, যাতে সম্পূর্ণভাবে সুন্দর হয় আমাদের কাজ। আপনারা ওইভাবে জ্বালাই করে নেবেন, কাজটি অনেক সুন্দর হবে। অনেক সময় কোম্পানিগুলো সার্কিট বানিয়ে এত সুন্দর করে থাকে না সার্কিটগুলো, কারণ আমাদের কাজ করতে হয় সার্কিটগুলো। দেখেন এটা একটু শক্তিশালী হয়েছে। আমার এই সুইচটার প্রয়োজন নাই, আপনার মন চাইলে সুইচটা এনে রাখতে পারেন, নাহলে এই সুইচের কোনো দরকার নাই। কারণ আমি সুইচ ইউজ করব, এই সুইচটা ইউজ করব, আমি এই সুইচটা ইউজ করবো। আমার এটা শুধু প্রয়োজন আমার চার্জের জন্য, এই জন্য আমি এটা ব্যাটারির সাথে আগে কানেক্ট করে নেব। প্লাসটা প্লাস হোক, মাইনাসটা মাইনাস হোক। দেখেন আমি কি সুন্দর করে কানেক্ট করে নিই। আরেকটি কথা দিয়েছেন বন্ধুরা, আমি ব্যাটারির সার্কিটটা ফালাই নেওয়ার কারণ হলো যে এটা আমাকে প্রচুর পরিমাণ ভোল্টেজ দেবে এখন, মানে পিছনে কোনো ব্রেক করবে না, আমার মোটরটা বেশি স্পিড চলবে, তাই আমি ব্যাটারির সার্কিটটা ফালাই নিলাম। এখন আমি এই দুইটার লগে জাম্পার করে দেব। প্লাস, আমার প্লাস এটা হলো এই যে যেটা আমরা জিনার ডায়োড আছে ওটা প্লাস, এই প্লাস লাইনটা আমরা ব্যাটারি প্লাসে লাগিয়ে দেব। ব্যাটারি ওই জায়গাগুলো জ্বালাই করতে অনেক সময় একটু
আগে আপনারা সুন্দর করে এটা রাং দিয়ে তারগুলো ওয়াশ করে নেবে। অনেক সময় সার্কিটে যে লাইনগুলো দেয় ওই লাইনগুলো সঠিক ক্লিয়ার থাকে না, কোম্পানির সার্কিটগুলো অনেক সময় ক্লিয়ার থাকে না, লাইনগুলো ক্লিয়ার করে নেবে। তারপর আমরা প্লাসটা প্লাসে, মাইনাসটা মাইনাসে লাগিয়ে দেব। আমাদের একদিক জাম্পার করা হয়ে গেছে, আমরা ওই দিকটা জাম্পার করে নিই। এমনি রাং ধরে তারপর তাতাল ধরলেই জ্বালা হয়ে যায়। অনেক সময় একটু প্রবলেম হয় যে জং থাকলে, মানে এই ফাঙ্গাস টাঙ্গাস পরা থাকলে সার্কিটগুলার এতে তো জ্বালাই করতে একটু প্রবলেম হয়। আপনারা এটা ওয়াশ করে নেবেন সুন্দর করে, তার সমস্যাটা হবে না, জ্বালাইগুলো সুন্দর হবে। দেন আমার দুটোটা জ্বালাই হয়ে গেছে। এখন আমরা এনে দেখবো চার্জ দিলে আমাদের এই বাতিটা জ্বলবে। আমরা চ্যাপটা কিনতে এই চ্যাপটা টাইপ বি দিয়ে চার্জ করতে পারবো, দেওয়ার পর বাতিটা জ্বলবে। দেখছেন আমাদের বাতিটা জ্বলে উঠছে, তার মানে ব্যাটারিটা চার্জ হচ্ছে। আমরা আবার খুলে নেবো, বাতিটা নিভে যাবে, আবার দিব, বাতিটা জ্বলবে, চলছে, মানে আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে। আমরা এটাকে আমাদের মেশিনের সাথে কানেক্ট করব, আমাদের গাম রিমুভার মেশিনের সাথে কানেক্ট করব। আমি তো আপনাদের আগেই বলছি যে আমি এই সুইচটা ব্যবহার করব আর এই সুইচটা ব্যবহার করব না। আপনারা চাইলে এই সুইচটাও ব্যবহার করতে পারেন, তবে এই সুইচের প্লাসে একটা কানেকশন দিবেন, আর একটা এই যে এটার মধ্যে এটা প্লাস, আর একটা এই যে এটার মধ্যে কানেকশন দিবেন মাইনাসের মধ্যে, তখন আপনাদের এই সুইচটা কাজ করবে। আমি এই সুইচটা যেহেতু কাজ করবো না, তখন আমি দুইটা তার প্লাস আর মাইনাসে সরাসরি লাগিয়ে দেব। এটা প্লাস এটা মাইনাস, দুই তার সরাসরি লাগিয়ে দেব। দেখেন প্রথম আমরা দুইটা তারের মাথাগুলো ভালো করে সোল্ডার করে নেব। দুইটা তার একটু সমস্যা থাকলে আমরা কেটে নেব, কেটে সুন্দর করে সোল্ডার করে নেব। আমরা কেচি দিয়েও কেটে নিতে পারি, নতুন করে মাথা বের করে সোল্ডার করে নিব। আমরা এই যে জাম্পার নেব, প্লাসটা প্লাসে লাগিয়ে দিব, ব্যাটারি মাথাতেই মাইনাসটা মাইনাসে লাগিয়ে দেব। কারণ আমরা এটাকে সুইচ দিব, দেখতেই পারছেন তেমন মেশিনটা চলছে। আমরা এই সুইচটা ব্যবহার করব। আমরা যখন আমরা টাচ রিমুভ করবো, যাতে আমরা এই যে গামগুলা গাম মুভার সহজে আমরা রিমুভ করে নিতে পারবো।
এই যে সুইচটা দিলেই আপনাদের চলবে। আমরা যখন চার্জ দিব, এই যে আমরা চার্জ দিব, এটাকে চার্জ দিলে বাতিটা জ্বলবে, এই যে দেখছেন, তার মানে আমার এটা চার্জ হচ্ছে। আবার এটা খুলে ফেলবো, বাতি বন্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এটার নিচে গাম লাগিয়ে নিতে পারেন। এই জায়গা থেকে আপনারা এর নিচে একটু গাম লাগিয়ে দিতে পারেন, সার্কিটটা শক্ত মতো বসে যাবে। আর আপনারা এই ডিসপ্লে থেকে গামগুলো আপনি রিমুভ করতে পারেন। অনেক স্পিড, এই গামগুলো আমাদের মেশিন যখন চলে তখন একটু এটা গরম হয়, হিট হওয়ার পরে এই গামগুলো আমাদের গলে যায়, তারপরে গামগুলো আমাদের উঠে। এই জন্য আমাদের মেশিন ইউজ করা অনেক ভালো। দেখতে পাচ্ছেন অনেক স্পিড মেশিন। আপনারাও এরকমভাবে একটি মেশিন তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।